এবার শিয়াল গান গাইতে শুরু করলো। ওহে কালো রাজা রে, তোমার গলা বাজারে একটা গান দাও শোনায়, মনটা আমার পাগল হয়েছে। একটি জঙ্গলের পাশেই একটি বোকা কাক বাস করত। সে একদিন জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ করেই একটি বিস্কিট দেখতে পেল এবং সে বিস্কুটটি নিয়ে আকাশের দিকে উড়াল দিল। সে বিস্কুটটি নিয়ে একটি গাছের ডালে এসে বসলো এবং এদিকে একটি শিয়াল ওই পথেই আসছিল। সে কাককে দেখে থেমে গেল এবং কাককে বলল, ওহে কাকরাজ, আজকে তোমায় তো রাজকীয় দেখাচ্ছে। শিয়াল ছিল খুব চালাক। সে জানতো কাকের গর্ব করলে সে গান গাইবে আর খাবারটাও ফেলে দিবে। এবার শিয়াল গান গাইতে শুরু করলো। ওহে কালো রাজা রে, তোমার গলা বাজারে একটা গান দাও শোনায়, মনটা আমার পাগল হয়েছে। এরপর কাক গর্বে মুখ খুলে গান গাইতে শুরু করে আর অমনেই তার বিস্কুটটি মাটিতে পড়ে যায় এবং শিয়ালটি খপ করে সেই বিস্কুটটি নিয়ে পালাতে চায়, কিন্তু হঠাৎ করে সেখানে টুনি চলে আসে এবং বন্ধুদেরকেও ডাকে। এরপর টুনি শিয়ালকে বলে, শিয়াল মামা, গানটা শেষটা গাও। গানটা তো অসম্পূর্ণ, গানটা শেষ পর্যন্ত গাও। এরপর শিয়াল গানের বাকি অংশ গাইতে শুরু করলো। তোমার গানে মন বাদে, তোমার গানে মন কাঁদে। এরপর টুনি বিস্কুটটি নিয়ে একটি গাছের ডালে গিয়ে বসলো এবং শিয়ালটি সেখান থেকে দৌড়ে পালালো। এরপর টুনি কাককে তার বিস্কুট ফিরিয়ে দিল এবং সবাই মিলে বন্ধু হয়ে গেল। কাক বন্ধু, আজ তাহলে আসি, এরপরে আরেকদিন বেড়াতে আসবো। এরপর যে যার বাড়িতে চলে গেল। এভাবেই চালাক টুনির জন্য কাক তার বিস্কুটটি ফিরিয়ে পেল।